হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঋতুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। বাড়িতে যেভাবে চিকেন মোমো বানিয়ে থাকি সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। চিকেন মোমো বানানোর জন্য প্রথমে আগে স্টাফিংটা রেডি করে নেব। এই স্টাফিংয়ের জন্য আমি নিয়েছি দুটো বড় পেঁয়াজ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, সঙ্গে 1 চামচ রসুন, আর এগুলোকে আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সঙ্গে চিকেন কিমা যদি না থাকে তাহলে বোনলেস চিকেনকেও মিক্সিতে একবার ব্লেন্ড করেও চিকেন কিমা বানিয়ে নেওয়া যায়। মোমো বানানোর জন্য চিকেন কিমাগুলোকে কুক করার দরকার পড়ে না, তবে আমি এখানে সামান্য কুক করে নিচ্ছি। তো তার জন্য কড়ায় অল্প তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলোকে অল্প একটু ভেজে নেব, সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভেজে নেব। এবার আমার এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে এই আগে থেকে যে চিকেন কিমাটা ছিল সেইগুলোকে দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিটের জন্য একটু রান্না করে নিয়েছি। চিকেন মোমো বানানোর জন্য এই স্টাফিংটা মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো নুন আর সয়া সস দিয়ে দিয়েছি, জাস্ট স্বাদ মতো, সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মোমো তৈরি করার জন্য ডোটা বানিয়ে নেব। এই ডোটা বানানোর জন্য আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আমি কোনো ময়দা ইউজ করিনি। তো আপনারা চাইলে আটা ময়দা একসাথে মিশিয়েও ইউজ করতে পারেন, কিংবা অনলি ময়দাও ইউজ করতে পারেন। তবে আমি আটা নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে অল্প নুন আর চিনি মিশিয়ে নিয়েছি। এবার এই আটাটাকে জাস্ট জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, আর তার সাথে ডোটা বানানো হয়ে যাওয়ার পর তার সাথে অল্প 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে দেবো। কারণ এই লেবুর রস দিলে আটার মধ্যে যে প্রোটিনটা থাকে সেটা এর মধ্যেই রয়ে যায়। এই আটার ডোটাকে 30 মিনিটের মতো জাস্ট রেস্ট করার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা রেস্টিং হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি করে নেব মোমো তৈরি করার জন্য। লেচিগুলোকে অনলি আটা দিয়ে একটু বেলে নেব। বেলে নিয়ে তার মধ্যে ওই আগে থেকে বানিয়ে রাখা চিকেনের যে স্টাফিং সেটা ভরে দিয়েছি। মোমোর ডিফারেন্ট সাইজ হয়, তবে আমি দেখি যে যার মধ্যে স্টাফিংটা বেশি ধরবে সেই রকম সাইজটাই আমি বানিয়ে নিয়েছি। এবার আর একবার আমি আমার এই চিকেন মোমো বানানোর স্টাইলটা জাস্ট আর একবার শেয়ার করে নিলাম। একবার দেখে নিন। জাস্ট লেচির মধ্যে চিকেনের পুরটা ভরে নিয়ে জাস্ট আমরা যেরকম পুর পিঠে বানাই সেরকম করে নেব, দিয়ে তারপর জাস্ট দুদিকের মুখটা জাস্ট জুড়ে নিয়েছি। আমার চিকেন মোমোগুলো সব বানানো হয়ে গেছে। এবার এইগুলোকে স্টিম করে নেব। আমার এই চিকেন মোমো বানানোর পদ্ধতিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। স্টিম করার জন্য একটা ডেকচি নিয়ে নিয়েছি। তো ডেকচির মধ্যে জল দিয়ে তার ওপর এই জাল জাল টাইপের ঝাড়ি বসিয়ে দিয়েছি। বসিয়ে যার ওপর একটু অয়েল ব্রাশ করে নেব, তার ওপরে এই চিকেন মোমোগুলোকে প্লেস করে দেবো। জাস্ট 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে
এটাকে স্টিম হতে দেবো। ব্যাস আমার তৈরি হয়ে গেল চিকেন মোমো। চিকেন মোমোটাকে আমি সার্ভ করে নিয়েছি পরিমাণ মতো চিলি সস, টমেটো সস আর সোয়া সস মিশিয়ে।